হঠাৎ করে আমাদের ঘুঘু পাখির কলোনির ভিতরে দেখতে পেলাম একটি ভাঙা গাছের ভিতরে বাসা বানানোর চেষ্টা করছে আমাদের সাদা ঘুঘু পাখিগুলো, এবং কিছুক্ষণ পরে দেখতে পারি ওই ভাঙা জায়গাটার ভিতরে খড়কুটো নিয়ে যাচ্ছে ছেলে ঘুঘু পাখিটা। বাট এই জায়গাটার ভিতরে কিন্তু ওরা চাইলেও বাসা তৈরি করতে পারবে না, খড়কুটো গুলো নিচে পড়ে যাবে। যেহেতু ডিম দিবে তাই আর দেরি করলে চলবে না, তাই আজকে সিদ্ধান্ত নিলাম যে করেই হোক গাছের উপরের ভিতরে একটা মালসার মতন বানিয়ে দিতে হবে, যেন ওরা ওই জায়গাটার ভিতরে ডিম দিতে পারে। কারণ এর আগে ওরা যতবারই ডিম বাচ্চা করেছে ওই জায়গাটার ভিতরে করেছে, যার কারণে আমাদের ঘুঘু পাখির ঘর থেকে যে খড়কুটো গুলো ছিল, অর্থাৎ যে লাঠিগুলো ছিল, যে গাছগুলো ছিল, ওই গাছগুলো আমি বাইরে বের করে আনলাম। খাঁচা থেকে বের করে সোজা গাছপালাগুলোকে নিয়ে আসলাম আমি আমার ছাদের ভিতরে, কারণ এইখানে আমি এই গাছপালা দিয়ে মডিফাই করে একটা ডিম পাড়ার মতো নেস্ট তৈরি করে দিব আমি আমার ঘুঘু পাখিগুলাকে। সো যেহেতু এই গাছগুলোকে একটা জায়গার ভিতরে গেঁথে রাখতে হবে যেন এই গাছগুলো কোনোভাবে পড়ে না যায়, এবং ছাদের ভিতরে যেহেতু আমি গাঁথতে পারবো না, এই কারণে একটা বালতির ভিতরে কিছু পরিমাণে আমি মাটি নিয়ে নিলাম। এই মাটির ভিতরে যে গাছগুলো আছে এই গাছগুলো ভালোভাবে আমি গেঁথে দিব, যেন মনে হয় যে একটু রিয়েলিস্টিক গাছ বা এখান থেকে ওরা গুজে বের হয়েছে। সো গাছটাকে ভালোভাবে গাঁথার পরবর্তীতে এই গাছটার ভিতরে এখন দেওয়ার হচ্ছে গিয়ে একটা মালসার মতন আমার বেঁধে দিতে হবে। সো মালসাটা আমি রেখে দিলাম। আচ্ছা, এখন সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে গিয়ে ঘুঘু পাখির ঘরের ভিতরে পুরো সেট আপটাকে নিয়ে যাওয়া। যেহেতু ঘুঘু পাখির ঘরের দরজাটা খুবই ছোট এবং এটা বালতিটাও বড়, এবং যেহেতু আমি এটার ভিতরে আবার গাছ লাগিয়েছি, সো মোটামুটি এটার ভিতরে ঢুকাইতে আমার খুব ভালো পরিমাণে প্যারা হয়ে যাইব। বাট তাও আমি অনেক কষ্ট করার পরবর্তীতে অবশেষে ঘুঘু পাখির ঘরের ভিতরে এই গাছ সহ বালতিটা আমি ঢুকাইতে পেরেছি। এই অতিরিক্ত গরমে কাজ করার পরবর্তীতে আমার অবস্থাটা হয়েছে কিছুটা এইরকম, দেখেন কি পরিমাণে ঘামছি আমি। অবশেষে এত কষ্ট করার পরবর্তীতে ফাইনালি রেডি হয়ে গিয়েছে আমাদের ঘুঘু পাখিগুলোর জন্য ন্যাচারালি একটা ডিম পাড়ার সেট আপ। যদিও ওরকম সেট আপটা ওর আগেও ছিল, গাছটা ভেঙে যাওয়ার কারণে ওইটা আর কি নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি আবার মডিফাই করে বানিয়ে দিলাম, যদি এখন একটু ওচার ভিতরে হয়ে গেছে। সো আশা করি যে ঘুঘু পাখিগুলো যেহেতু উড়াউড়ি করে সারাদিন, ওরা ওই জায়গাটার ভিতরে যাবে এবং ওই জায়গাটা চিনবে। সো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ওরা আদৌ আমার বানিয়ে দেওয়া ডিম পাড়ার জায়গার ভিতরে যায় কিনা।